হ্যালো ভিউয়ার্স, আপনাদের মোবাইল ফোনে মেসেঞ্জারে কল, মেসেজ বা নোটিফিকেশন এলে সাউন্ড হয় না বা শব্দ হয় না, তাহলে ভিডিওতে লক্ষ্য রাখুন। আমি আর এর চ্যানেলের নাম আর এস টেক জোন প্রো। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো মেসেঞ্জারের নোটিফিকেশনের সাউন্ডের সমস্যা সমাধানের জন্য, মানে মেসেঞ্জারে মেসেজ, কল বা কোনো ধরনের নোটিফিকেশন এলে কোনো ধরনের শব্দ হচ্ছে না বা সাউন্ড হচ্ছে না, তো এই সমস্যাটি সমাধানের জন্য প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের মেসেঞ্জারে, এবং মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। দেন আপনারা মেসেঞ্জারে চলে যাবেন এবং উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইনে ক্লিক করে দেবেন। দেন আপনারা সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। সেটিংস অপশানে ক্লিক করার পরে নিচে চলে আসবেন এবং এখান থেকে চ্যাট হেডস অপশানটি অফ থাকলে অন করে দেবেন। দেন আপনারা এখান থেকে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড অপশানে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অন, যা সেটা অফ থাকলে, মানে আপনাদের 24 আওয়ার্স বা 8 আওয়ার্সের জন্য মিউট হয়ে থাকলে আপনারা যা সেটি অন করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন রিংটনে ক্লিক করে দিবেন এবং আপনারা এখান থেকে মেসেঞ্জারের কলের রিংটোন চেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের মেসেঞ্জারে কল এলে কোন রিংটোন বাজবে তা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি এখান থেকে মেসেঞ্জার রিংটোনই সিলেক্ট করে রেখেছি। দেন ব্যাক করে দিচ্ছি। দেন আপনারা ক্লিক করে দিবেন কাস্টমাইজ নোটিফিকেশনস এই অপশানে। কাস্টমাইজ নোটিফিকেশনে ক্লিক করার পরে জাস্ট এখানে আপনাদের সাইলেন্ট থাকলে আপনারা অ্যালার্ট করে দিবেন এবং অ্যালাউ নোটিফিকেশন অফ থাকলে অন করে দিবেন। দেন আপনারা সাউন্ডে ক্লিক করে দিবেন। সাউন্ডে ক্লিক করার পরে আপনারা এখানে সিস সাউন্ড ট্র্যাকারে চলে যাবেন এবং এখান থেকে আপনারা যা সেখানে সাইলেন্ট থাকলে আপনারা এখান থেকে চেঞ্জ করে দেবেন যে আপনাদের মেসেঞ্জারে কোনো ধরনের নোটিফিকেশন এলে নোটিফিকেশনের সাউন্ড আপনারা কোনটা ব্যবহার করতে চাচ্ছেন, কোন সাউন্ডটি ব্যবহার করতে চাচ্ছেন তা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে ডিফল্ট নোটিফিকেশন সাউন্ড সিলেক্ট করে দিয়েছি। দেন আপনারা এখান থেকে ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পরে নোটিফিকেশন প্রিভিয়াস যা সেই অপশনটি অফ থাকলে অন করে দিবেন। আবার ইন অ্যাপ সাউন্ড অফ থাকলে অন করে দিবেন। ভাইব্রেশন অ্যান্ড রিং আপনারা এটাও অফ থাকলে অন করে দেবেন। দেন আপনারা এখান থেকে ব্যাক করে দেবেন এবং চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের সেটিংসে। জাস্ট সেটিংসে চলে যাবেন। দেন আপনারা নিচে চলে আসবেন এবং এখানে আপনারা অ্যাপস বা আপনাদের মোবাইল ফোনে অ্যাপ্লিকেশন থাকতে পারে, অ্যাপ সেটিংসে চলে যাবেন। দেন আপনারা এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করবেন অথবা নিচে চলে আসবেন এবং মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন। দেন আপনারা মেসেঞ্জারে চলে যাবেন এবং এখান থেকে আপনারা নোটিফিকেশনে ক্লিক করে দেবেন এবং অ্যালাউ নোটিফিকেশন অফ থাকলে অন করে দেবেন। অ্যালাউ সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশানটি সিলেক্ট করে দেবেন। সাইলেন্ট থাকলে অ্যালাউ করে দেবেন এবং নোটিফিকেশন ক্যাটাগরিসে ক্লিক করে দেবেন। দেন আপনারা এখান থেকে অ্যালাউ নোটিফিকেশনস, চ্যাটস, কল যা সেখানকার এই অপশানগুলি অফ থাকলে আপনারা অন করে দেবেন। দেন আপনারা এখান থেকে ব্যাক করে দেবেন এবং নিচে চলে আসবেন। দেন আপনারা ক্লিক করে দেবেন স্টোরেজে ক্লিক করে ক্লিয়ার কেচ করে নেবেন। দেন আপনারা এখান থেকে জাস্ট পারমিশন অপশানে ক্লিক করে দিবেন। এবং এখান থেকে আপনারা আপনাদের নোটিফিকেশন, মিউজিক অ্যান্ড অডিও, মাইক্রোফোন জাস্ট এই অপশানগুলির পারমিশন অফ থাকলে আপনারা অন করে দিবেন। যদি অফ থাকে আপনারা অন করে দিবেন। দেন আপনারা এখান থেকে ব্যাক করে দিবেন এবং উপরে চলে আসবেন। উপরে দেখতে পারবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশান রয়েছে। সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন অপশানে ক্লিক করে দেবেন। দেন আপনারা এখান থেকে নিচে চলে আসবেন এবং ডু নট ডিস্টার্ব অপশানে ক্লিক করে দেবেন। দেন আপনারা এখানে ডু নট ডিস্টার্ব অপশানটি অন থাকলে অফ করে দেবেন, কারণ আপনাদের মোবাইল ফোনে যদি ডু নট ডিস্টার্ব অন থাকে তাহলে আপনারা কোনো ধরনের নোটিফিকেশনের সাউন্ড পাবেন না। আপনাদের মোবাইল ফোনে কল বা কোনো ধরনের নোটিফিকেশান এলে তার সাউন্ড হবে না বা শব্দ হবে না। জাস্ট আপনারা ডু নট ডিস্টার্ব অপশানটি অন থাকলে অফ করে দেবেন। দেন এখান থেকে ব্যাক করে দেবেন এবং আপনাদের মোবাইল ফোনটি ভাইব্রেশন বা মিউট করা থাকলে জাস্ট আপনারা সাউন্ডে ক্লিক করে দেবেন। দেন আপনারা আপনাদের মোবাইল ফোনটি
একবার অফ করে আবার অন করবেন, মানে আপনাদের মোবাইল ফোনের পাওয়ার অফ করে অন করবেন। তাহলে আশা করি আপনাদের মোবাইল ফোনের মেসেঞ্জারের কল, মেসেজ বা নোটিফিকেশনের সাউন্ডের যে সমস্যা রয়েছে তার সমাধান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।